তাহলে স্ক্রিন রেকর্ড করে ফেলি। হ্যালো হ্যালো এভরিওয়ান। এয়ারপোর্টের সাথে কানেকশন থাকলে কি একটু টেস্ট করি? জি, আমরা দেখতে পড়তে দিলে ব্যাকগ্রাউন্ড কোনটা? হ্যাঁ, এখান থেকে ব্যাকগ্রাউন্ড না। জি, এটা পড়তা পড়তা না বা রাস্তা লোক অফিস পড়তা লিও মুড়ি। হ্যালো আপনার মোবাইলে জুম আছে না? জি, জুম দিয়া ভয়েস শোনা যাবে। আমাদের আমাদের আজকে বেসমেন্ট প্লাস 9 তালা, বেসমেন্ট প্লাস 9 তালা দ্বিতীয় নম্বর ক্লাস, ঠিক আছে? বেসমেন্ট প্লাস বেসমেন্ট হইলেও আমরা কাজটা এমনি করবো, গত ক্লাসে বুঝছি। আর কি যেন কয়, বেসমেন্ট হইলেও আমরা কি লিঙ্ক দিচ্ছি এটা না, আমরা মেসেঞ্জারে না। বেসমেন্ট হইলে কেমনে কাজ করতাম আর বেসমেন্ট ছাড়া কেমনে কাজ করতাম বিষয়টা আমরা গত ক্লাসে আলোচনা করছি। আর আমাদের এই মডেলটাতে আমরা বেসমেন্টও করব, বেসমেন্ট ছাড়াও করব। বেসমেন্ট দিয়ে করলে কেমনে হইব, বেসমেন্ট ছাড়া করলে কেমনে হইব, কাম কোনোটাই আমরা করব, ঠিক আছে? আমাদের কোনো সমস্যা না। বেসমেন্ট হইলে কি হইব, এই গাড়িটি মাটির তলে চলে যাবে, মাটির নিচে চলে যাবে। আর বেসমেন্ট ছাড়া হইলে গ্রাউন্ড ফ্লোরে থাকবে, তাই তো? জুমের লিঙ্কটা দিয়ে দিই। না, মনে হয় জাস্ট লিঙ্কের অপশনটা কই জানি। তো আমাদের এই বিষয়গুলা, আমাদের এই ক্লাসগুলো আপনি না আমি করি ভাই মেসেজ দিছেন? জি হ্যাঁ স্যার। এখন বেসমেন্ট হলে কি হইব, বেসমেন্ট মানে জড়ানো কিছু নাই। বেসমেন্ট নিয়ে আমাদের আরো অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে। বেসমেন্ট হলে এটা মাটির তলে যাবে, মাটির তলে একটা দুইটা তিনটা চারটা, আমি সর্বোচ্চ 6টা বেসমেন্ট সব 6টা প্লাস বাংলাদেশ, ঠিক আছে? বইটা ফুল আমি স্যার ওইটা চেক করেছেন, ওইরকম দেখছি আর কি। তাহলে বেসমেন্ট কোনো ডাজন না, বেসমেন্ট মাটির তলে থাকে আর গ্রাউন্ড ফ্লোর মাটির উপরে। তাহলে আপনি এটাকে বেসমেন্ট দিয়েও করতে পারবেন অথবা গ্রাউন্ড ফ্লোর ছাড়াও করতে পারবেন, বেসমেন্ট ছাড়াও করতে পারবেন। তাহলে আমরা গত প্রথম ক্লাসে আমরা এই এই প্রজেক্টটা নিয়ে আমরা যথেষ্ট কথা বলছি, কলাম গ্রিড লাইন নিয়ে কথা বলছি, ফ্রেমিং নিয়ে কথা বলছি, শেয়ার ওয়াল নিয়ে কথা বলছি। অতএব যারা আমাদের এই প্রজেক্টটা পুরোপুরি কমপ্লিট করবে সে একটা রিয়েলিস্টিক ধারণা পাবে। অতএব এই রেকর্ডিং গুলো আপনারা পুরো খায় ফেলাবেন। ওকে, তো আজকে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের যত প্ল্যান প্রোগ্রাম ইচ এন্ড এভরিথিং আছে, সবগুলো প্ল্যান প্রোগ্রামের মূল হচ্ছে কি, এত কষ্ট করে ফাইল ওয়াইজ যে ওই পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, আপনি শুধু লিংকে যান, লিংকে ক্লিক করেন, লিংকে ক্লিক করলে যে জুমে যান, আমি ডিরেক্ট ঢুকে যাই তো জান না, ডিরেক্ট তো ঢুকবে। এখন আসেন, এই যে প্ল্যানটা না ভাই, এই প্ল্যানের এই বেসমেন্ট দিয়া মাটির তলে গেল গা বা উপরে চলে আসলো, এত কিছু ইটেপসে কিন্তু বুঝে না। আজকে যেহেতু আমরা ইটেপসে ঢুকবো, এত কিছু কে বুঝে না, ইটেপসে বুঝে না। তাহলে ইটেপস কি বুঝে? ইটেপস বুঝে কলাম গ্রিড লাইন, কলাম গ্রিড লাইন। কারণ এখানে যতগুলা কলাম আছে, যতগুলা কলাম দিয়ে বিল্ডিংটা হয়েছে, ঠিক ততগুলা গ্রিড লাইন আমাকে তৈরি করতে হবে। যেমন গ্রিড লাইনটা কি, অনেকে বুঝে না, অনেক আমাদের সিভিল ইঞ্জিনিয়াররা গ্রিড লাইন কেমনে হয়, কলাম বসায় কেমনে, এই বিষয়গুলো বুঝে না, তারা শুধু কোনায় কোনায় কলাম বসায়। এখন তাদের জন্য বলতেছি আমরা এক জাতিগত ভাই,
মার্কেটাররা আর খাইয়েন না। আপনারা আমাদের ভিডিওটা দেখে শিক্ষাবেন। কই রিকোয়েস্ট দিছেন? আপনি এটা সাপোর্ট করতেছেন? আচ্ছা এটা পরে আসেন। আপনি এটা ইমামের এটা আমাদের জুমের লিংকটা কানেক্ট করা না? না না পরে দাঁড়ান। তবে লাগতো না, এটা খুললি না, ল্যাপটপটা লাগতো না, প্রয়োজন হলে কম। ওয়াই কোড ওয়াই কোয়েন 5YJ YB8। হ্যালো, গান শোনা দেবো। হ্যালো, এখন আজকে আমরা ডিরেক্টলি এই প্রজেক্টটা কোথায় চলে যাব? হ্যালো, হ্যালো, হ্যাঁ, এবার আমরা একটু রেকর্ডিংটা চেক করে নিলাম, অসুবিধা নাই। এখন আমাদের রেকর্ডিং চলতেছে। এখন আমরা যেটা আজকে উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা ডিরেক্টলি প্ল্যানের যত আলোচনা আছে, একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আর্কিটেকচারাল প্ল্যান থেকে যত বিষয় আশয় বোঝার প্রয়োজন আছে আমাদের এটা কিন্তু কোনো কোর্স না, আমরা কিন্তু কোনো কোর্স করতে, মানে একজন সিভিল ইঞ্জিনিয়ার, একজন সিনিয়র স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার একটা স্ট্রাকচারকে কিভাবে সমাধান করে, কিভাবে চিন্তা করে, এটার একদম পারফেক্ট একটা ধারণা। ঠিক আছে? অতএব কেউ যদি মনে করে এটা একটা কোর্স, আমরা কিন্তু কোনো কোচিং সেন্টার না যে ইত্যাদি ইত্যাদি। আমরা হচ্ছে ভাই ব্রাদার আসে, ভাই ব্রাদার আমাদের সাথে বসে কাজ শিখে। ঠিক আছে, সবাই একটু চাটা খাই আর কি, বিড়ি বুড়ি খাই ইত্যাদি, সবাই মিলে তার একটা কেরিয়ার ডেভেলপমেন্টের ব্যবস্থা আছে। যে নোমান ভাই কিভাবে কাজ করে এটা একটু দেখে আসি, দেখে আমি ওই ধরনের কাম করে ফেলি। এটা হচ্ছে আমাদের ব্যাপার। কিন্তু এটা আমাদের বিজনেস। তো আসেন, এখন আমরা আজকে যে কলাম নিয়ে যতগুলো কথাবার্তা বলছি, বিম নিয়ে যতগুলো কথাবার্তা শেয়ার করবো, এই কমপ্লিট ইস্যুগুলো আমাদের আরো আলোচনা হবে পার্ট বাই। তবে আজকে আমরা ডিরেক্টলি ইটেপস চলে যাবো। এখন ইটেপস যাওয়ার আগে কলাম হওয়ার পরে অনেকগুলো বিষয় দেখেন। এখানে কলাম C1 C2 C3, এই যে কলামের যে গ্রেড লাইন A B C। আমি ওই ক্লাসটা করে যে কাজ করছো নেটে উড়ে নেটে দিতে লাগাইছো আমি যে মানে সব জায়গাতে বলে কাজটা করে করছো। ওই কাজ তো অনেক করছি। আরে তুমি বক্তব্যের উপর দাঁড়ায় ছাদের উপর দাঁড়ায় বক্তব্য দিলা দে। এটা ওই তোর না শাকিলের গো। ঠিক আছে, আচ্ছা কালটা বছর বাড়ি শালম নিয়ে চলি আমি হলিত নিয়ে। হ্যাঁ, মোবাইলে দেওয়া যাবে যে তোমার। আচ্ছা আমি সারা কথা বল। আজকে তুই এখন আর তোর দিন কিনে জায়গাটা খাইছো। আচ্ছা ইনশাআল্লাহ আসো সেলিব্রিটি হয়ে গেছে। বলবা সব ফ্যান। এখন এই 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 যে কলাম লেআউটটা না, আপনার এই কলামটারে এই প্ল্যানটারে আছে না ভাই, যদি ভিতরে ইট বালু সিমেন্ট রডের হিসাব দিয়ে বাদ দিয়া আপনি র করে এই কলাম লেআউটটাকে এখানে নিয়ে আসছেন, মানে ইটের কিন্তু এত কিছু বুঝতো না কোন জায়গায় এই প্ল্যান, আর্কিটেকচারাল প্ল্যান না প্লাম্বিং এর প্ল্যান, ইলেকট্রিক্যাল প্ল্যান, এত কিছু কে বুঝবে না? ইটেপস বুঝবে না। ইটেপস এর তো ঠেকা পড়ছে আমরা নিয়ে বুঝেন। তাহলে ইটেপস কি কাজ করে, ইটেপস এর আসলে কাজ কি? অনেকে আবার মনে করে অটোক্যাড দিয়ে ডিজাইন করে বলে।
আর আমার প্রশ্ন করে অটোক্যাড দিয়ে, তুই অটোক্যাড দিয়ে ডিজাইন করছ না? আমি হ অটোক্যাড দিয়ে ডিজাইন করি। ডিজাইনার ওই জিনিসটা অটোক্যাড, অটোক্যাড হচ্ছে ড্রাফটিং সফটওয়্যার। ড্রাফটিং সফটওয়্যার মানে একজন ইঞ্জিনিয়ারের ভাষা, একজন ইঞ্জিনিয়ারের ভাষা হাতে যদি কয় ওই যে সিওন রডে, সিওন কলামে দিয়ে দিবি 6টা রড, সি2 তে দিয়ে দিবি 8টা, সিঁড়ি লগে 10টা, বুঝছো? এমনি কইলে মিস্ত্রি কইব হ স্যার বুঝি। এবারে বিড়ি টানা হরে বিড়ি কোন জায়গায় জানি কিটা কইছিল স্যারে। কারণ এই জিনিসটা জাস্ট অটোক্যাড সফটওয়্যারের ভিতরে এভাবে সুন্দর করে কলাম লেআউট একটু দেখাই দিন বাঙালি তুমি। আর কিটা করতাম করতে করতে জীবন যখন তামাতাম, তারপরে অনার শেষ হয় না তার পড়া, এর লাগে কোর্সের মারে দিছি ইন্ডিয়া পাঠাই। যা ঘুরিয়া কদিন গঙ্গা স্নান করে বুঝলি। মানে আমরা অটোক্যাড দিয়ে করি, অটোক্যাড দিয়ে আমি করি টোটাল এই যে কলাম লেআউট, এখানে কলাম লেআউট করছি না, ওই ফ্লোর প্ল্যান থেকে কলাম লেআউটটা তৈরি করছি। তারপরে কলামের সাথে কানেক্ট কি ফুটিং, মানে এটা হচ্ছে পাইল লেআউট। আর যদি ফুটিং হইতো ফুটিংও, শ্যালো এটা হচ্ছে পাইল ক্যাপ, ম্যাট হলে ম্যাট। তারপরে পাইল ক্যাপের তলা থাকবো কি পাইল, এর ভিতরে মাটির তলায় কি কি হবো? সর্বপ্রথম পৃথিবীর যত হাইরাইজ বিল্ডিং আছে সকল বিল্ডিং এর শুরুতে মেইন হচ্ছে কলাম। যে বেটা কলাম লেআউটে ভুল করবো হাতের বিল্ডিং দিয়ে আমাদের যাবো, রাস্তা সাইডে যাবো, ফরেস্ট সিটি কর্পোরেশনের মেয়রাই এগুলো এটা ভাঙিয়ে অথবা কেনার ভিতরে মাঝখানে কলাম চলে আসতে পারে, মানে রকমের রেকমেন্ডেশন নষ্ট। অর্থাৎ এই কলাম লেআউট করতে গিয়ে এইটা তো আমরা প্রথম ক্লাসে বুঝেছি, একটা পরিপূর্ণ প্ল্যান থেকে কলাম লেআউট ইটেপস এটা তোর কলাম লেআউটটা তুই আমার দেখ। এবার তোর এটা বিল্ডিং তুই যেমন চাতা বেসমেন্ট কর, নইলে গ্রাউন্ড ফ্লোর কর, নইলে চেয়ারওয়াল লাগা, নইলে আপকাট লাগা, নইলে এটার ভিতরে সিরামিক টাইলস লাগা, নইলে এটা ফাঁকা খোলা ময়দান করে রাখি। ইটেপস বুঝে লোড, কি বুঝে লোড। আর লোড কোন দিক দিয়ে যাবো? কলাম দিয়ে যাবো, কলাম দিয়ে যাবো। টোটাল বিল্ডিং এর লোডটা কি নেয়? কলামে নেয়, কলাম থেকে আমরা দড়ি নিচে যান। সেদিন একটা গ্রুপে পোস্ট করছে সাবস্ট্রাকচার, আমি আবার একটু দুষ্টামি করে লিখি, আগে সাবস্ট্রাকচার নিচে জায়গা আর সুপারস্ট্রাকচার উপরে জায়গা, নাভির নিচের জায়গা হইছে সাবস্ট্রাকচার, আর আমরা দড়ি এখানে যান। আসে প্রথমে শুরু থেকে বুঝে আসছে, তখন আর অনেকে মজা পাইছে। আসেন এখন আমি এই কলাম লেআউটটাকে কমপ্লিটলি সাইটে সেটআপ করতে হবে, কমপ্লিটলি ইটেপসে সেটআপ করতে হবে। তাইলে না আর্কিটেকচারাল প্ল্যান অনুসারে, মানে এখানে যে আমাদের আর্কিটেক্ট আজাদ সাহেব যে কামরা করে দিছি আমরা, আর্কিটেক্ট আজাদ পরিবেন আর্কিটেক্ট ডরে কথা কই না, কথা কওয়া শুরু করলে শেষ করে না, তবে ভালো মানুষ। এই যে এখানে যে প্ল্যানটা করে দিছে ইটেপসে এত কিছু ঢুকানোর দরকার নেই। ইটেপসে ঢুকাবো শুধু কি কলাম গ্রিড লাইন, কলাম গ্রিড লাইন, শুধু কলাম গ্রিড লাইন। এবং কলাম গ্রিড লাইনের পরে চিন্তা করবো বিমের গ্রিড লাইন, বিমের পরে চিন্তা করবো ছাদের গ্রিড লাইন, ছাদের পরে চিন্তা করবো মডেল কমপ্লিট, লিফট কর সিঁড়ির রুম। এই জিনিস র জিনিসটি কি জিনিস? র জিনিস, হাবি জাবি কোনো কিছু কল্পনা করা। এরপর ছাদের লগে চিন্তা করবো ক্যান্টিলিভার, বারান্দা দিছে চা আছে মনে হয়, এটি রিকোয়ার করব পার্ট বাই পার্ট ইউনিফর্মলি। এই আর্কিটেকচারাল নকশাটা দেখতে যেমন দেখতেছে এই টাইপসটা অটো তৈরি হয়ে গেছে, অটো তৈরি হয়ে গেছে। এখন সর্বপ্রথম আপনাকে কলাম গ্রিড লাইনটা সঠিকভাবে বুঝতে হবে। এই কলাম গ্রিড লাইনটা এই টাইপসকে ইনপুট করে দেওয়া হয়। তাহলে আমি এই কলামটারে আলাদা করে আনাচ্ছি, কিভাবে আলাদা কলাম একটু দেখাই দিই। দেখায় না, অনেকে দেখায় না, কিন্তু আমি দেখাই দিই কেন ভাই জানেন? আপনি একদম সাবস্ট্রাকচার তো বুঝতে আর মানে তলে কথা বুঝছেন। একদিন একজন আমার প্রশ্ন করে, আমার মানে কমেন্ট করছে আমার পেজে, কমেন্ট করছে যে আমি কইছি বিল্ডিং এর শেপ আর বিল্ডিং এর টাইপ ফাউন্ডেশন নির্ধারণের একটা উপায়। যেমন আমরা বিল্ডিং হচ্ছে আমরা কইলেন যে ফেনীতে 15 ফুট হইয়া 50 নম্বর, আমরা রাজশাহীতে করছি এরকম 10 টার 19 ফুট 20 ফুট গ্যাপ, নোয়াখালীতে একটা পাঁচতলা করছি 22 ফুট গ্যাপ, পাঁচতলা মার্কেট রাস্তার লগে। তো আমি শুধু সিঁড়ির রুম সাথে 4টা কলাম অ্যাড করছি, সিঁড়িটাকে উইক করিনি। তখন কেন করছি এই বিষয় সেগুলা আমার ওভার টার্নিং চেক আছে, ডিফ্লেকশন চেক আছে,
চেক করে বুঝতে হবে আমার এই বিল্ডিংটা মাটি যত শক্ত আপনার এই বিল্ডিংটা দাঁড়ায় থাকতে পারবো, কারণ বিল্ডিংটা তো সিঙ্গেল ফ্রেম, সিঙ্গেল ফ্রেমের বিল্ডিং আপনার যে দিকে হেলবে এদিকে সপাস, তাহলে এটা আমার মাটি শক্ত হইলে আরো বিপদে না, শক্ত পাঠাতাম সাববেস শক্ত বেশি, তাহলে সেটা আর কামুতে বই থাকতো না, সেটেলমেন্ট কম, আবার হাইটে বড়, মানে আসে নাই, আসার কথাও নাই, পাইতেছি তোর লাস্ট আপডেট। এখন ওইভাবে আপনাকে থিঙ্ক করতে হইব, মাটি ভালো হলে ফাইল ছাড়া করে নেবেন, তো এবার ফাইল ছাড়া কত দিয়ে দেখবো বিল্ডিং কাইতে উপরে অথবা আর ফুটিং আরেকজনের জায়গার মধ্যে 10 আবার তো ঢুকে গেছে বিভিন্ন কারণে, আপনার ফাইল ফাউন্ডেশন লাগতে পারে, ফুটিং করতে অত ম্যাট হইতে, আমরা রংপুরে 17 তলা করছি অনলি ম্যাট দিয়ে 40 ইঞ্চি ম্যাট, আমি ডিজাইন করছি একদম ডাবাইয়ে 60 ইঞ্চি, কারণ আমাদের বসে এটা করে পাঞ্চিংয়ের রেজিস্ট্রি গেছে, ওই ফিল্ম শেয়ার রেজিস্ট্রি গেছে, কিতি রে তো মোড়া জি ভাইয়া একটা অত ওস্তাদের মার কি কইছে শেষে আর রান্না হরেন আগে আমি আর কথা শুনতে জি ভাইয়া সরি কথা বুঝেন না, আগে আমাদের লেকচার শুনুন, আমাদের মোটিভটা কি বুঝেছি, স্ট্রাকচার ডিজাইন কোনো বইয়ে নাই, জানেন এটা, জি ভাইয়া স্ট্রাকচার ডিজাইন বইয়ে নাই কেন বললাম, তাহলে আমরা স্ট্রাকচার শিখলাম কেমনে, আরে প্রথম দিকে তো বই ছিল না, কোনো বেটা এটা থিঙ্ক করছে আপেল গাছের তলে বসে, নিউটন যে আপেল গাছের তলে বলছে, হ্যাঁ কোনো দরকার আছে তো আপেলটা খাইয়ে গেল, ঠিক আছে না খাইয়ে হ্যাঁ এটা নিশ্চয় চুষে গেল, এই জিনিস দিয়ে ইঞ্জিনিয়ার, পদার্থ বিজ্ঞান দিয়ে ইঞ্জিনিয়ার, ক্যালকুলেশন দিয়ে ইঞ্জিনিয়ার, ক্যালকুলাস দিয়ে ইঞ্জিনিয়ার, জ্যামিতি দিয়ে পিথাগোরাস সাথে হাড়াচ্ছে জমি রাখতে হাতে বানাইলেছে পিথাগোরাসের উপপাদ্য, ওই চিনি কথা, জি ভাইয়া আর আমরা এটা করে মুখস্থ কোনো, আমি অবাক হয়ে গেলাম ভাই, আমি এটা আগে জানতাম না, জি ভাইয়া আমি হায়ার স্টাডিতে যাই চিন্তা করি পিথাগোরাসের উপপাদ্য দিয়ে কলাম লেআউট হয়, হ্যাঁ কেমন হয় জানেননি, দেখাইতে কত, কিন্তু আমরা ক্লাস 9-10 থাকতে এই যে এই কলামটা না, জি ভাইয়া এটা একটা কর্নার, জি ভাইয়া এটা একটা কর্নার, এমন একটা টান দেন, এদিকে গেলাম, এটারে কয় 3-4 মেথড, কি 4 মেথড, 3-4 মেথড, এই হচ্ছে না এইটা, এটা 3 আর এদিকে 4 অতিবুস 5 মিনিট পিথাগোরাসের উপর দিয়েছিনি, জি ভাইয়া কিন্তু আই যে 9-10 থাকতে এটা ঠাড়া মুখস্থ করি সারে খুশি যাই একবার না এলে হরে ভাই শিউ 9-10 আমি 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 বৃত্তি পরীক্ষা সিলেবাস নিয়ে আসতাম, এ স্যাররা কই দে এডিয়া আসলে তুই আইলিয়া এটা আসলে এই আমরা জানেন তো হর কি তো আমি কই দিয়া না বৃত্তির সার্টিফিকেট দিতে, আর আমার আব্বা কইছে বৃত্তি না হইলে হরাইতো হরে বৃত্তি আইছি আই কই এবার তো ভালো হইছে, এবার দেখলাম যে লাইফের কোনো জায়গায় বৃত্তি পরীক্ষা সার্টিফিকেট কাজে লাগে এক জায়গা, এটা হচ্ছে আর বাপে আর আমার বাপে চিনে সাক রাইট রাইট কথা বুঝছেন, ঠিক ভাইয়া আমরা হয়তো তো টার্ন খুলে বিক্রি হয়েছে না বিড়ি নেই, জি ভাইয়া হেমি স্টক করছে 2 বার হারে বিড়ি হাত হেও রিল্যাক্সে খালাইছে, আরে ভাই আমাদের হতে তো হয় না, আর আমি অসুস্থ তুই আর বিড়ি অফার কর, 2 বন্ধু কি মজা করি খালাইছি এইটাই, এলে আরে কিছু হরাইতে ডরাই, আমার আব্বারা কিন্তু আমি ডায়লগ দিছি, আমি জানি না যে কইলেন বৃত্তি না হাইলে জীবন শেষ, বৃত্তি না হইলে রিক্সা চালাইতে হবে, বৃত্তি না হাইলে এ প্লাস না পাইলে আর হরাইতাম না, প্লাস না হাইলে এই করতেন না, সব সময় এডি শুনিয়েছে, এবার আর কথাটা শুনে আই আর নাই কোন সরকারি চাকরিলে হর হতে দিবাতন ভাবি অফিসে যাবি সকালে, আমার কি মোড়ে শিখাই দেয় সকালে যাবি 2টার দিকে চলে যায়, আই ক্লাস করে দিবি ঘুমাই, এটা তো রোগ তৈরি করবে কারখানা, কারখানা ভাইয়া আর খাওয়ার পরে হুইতো কয় না একটু রেস্ট রেস্ট করতে লাগছে ঘুমাইতে কয়, ঘুমাইতে পারে ওই আমিও তো এরকম, আমি অফিসের সকালে যাইতে যাইতে 10:30 বাজে, অফিস টাইম কিন্তু 10টা যাইতে যাইতে 10:30 বিড়ি খাইতে খাইতে 7-8টা পরিচিত কেউ আর হাইলে এতটাও খাওয়ায় লোকে, 8টা দিতে চাই সাইনুকে দি কোনো রকম লাঞ্চের টাইম এসে কি এর নামাজ কি এর রোজা চলিয়েছে বা ঘুম এর লাইন থাক আমি গেছে দুনিয়ায়, কিন্তু ইতিহাস কিন্তু রয়ে গেছে, আমরা আমাদের ছাত্রদেরকে আমাদের অডিয়েন্সদেরকে এটা মেসেজ দিতাম চাই এ প্লাস বৃত্তি এটি কিছু, আমরা স্ট্রাকচার তাহলে অনেকে করতে পারতো না স্ট্রাকচার লো হুসেন, আর এটা তো রুজি করবে না, এটা রুজির জিনিস তো ক্যারিয়ার ডেভেলপ করতে কিন্তু এটা লাগিয়ে প্লাস আই তুইব না, সিভিল ইঞ্জিনিয়ারিংতে প্লাস লাগে, কোন ইনস্টিটিউট ডাজন্ট ম্যাটার, কিন্তু ভালো ইনস্টিটিউট দরকার আছে, চান্স পেলে বলবেন হইতাম না,
তাহলে পিথাগোরাসের যে উপপাদ্যটা ঠাড়া মুখস্থ করিয়ে এলাম। আর তখন আমাদের স্কুলে বড় বড় অনেক বড় বড় ম্যাথমেটিক্স এর উপরে বিষয় ছিল, পিচ্ছি স্যার, হিচ্ছি স্যার, কিচ্ছি স্যার, এমএসসি পিচ্ছি স্যার। আমি তো বিচ্ছি কিটা পিচ্ছি যে বিএসসি এটা আমি বুঝি হেদি বাস যাই আজ যখন করতাম গেছি বললেন কত বিচ্ছি স্যার, বিচ্ছি স্যার, লতি পিচ্ছি, এই বিচ্ছি, এই বিচ্ছি, বিচ্ছি পিচ্ছি কিটাই। ভাই ঠিক আছে। এবার আরেকটা মজার ঘটনা ছিল, কইতাম না এটা। বলেন ভাইয়া। যেহেতু পিথাগোরাস লই আইছি, ধরেন এই যে আমাদের ক্লাসে রেজাল্ট করি না, আমার একটা বন্ধু ছিল, তার পাঁচটা, তখন পাঁচটা। সে বুয়েটে মেকানিক্যাল থেকে গ্রাজুয়েশন করে সে এখন জার্মানিতে আছে হায়ার স্টাডি। আমার ক্লাসের সেকেন্ড বয় আমার বন্ধু কাউসার হামিদ, সে এখন জার্মানিতে আছে, সে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে সোশিওলজি, সামাজিক বিজ্ঞান ইত্যাদি সাবজেক্টের বিষয়। তো এই ব্যক্তিগুলো কিন্তু ট্যালেন্টেড ছিল। আরো অনেক ট্যালেন্ট লোক আছে আমার ক্লাসে। আমার খুব কাছের বন্ধু সুস্মিতা, সে ফার্স্ট গার্ল ছিল, সে ঢাকা ইউনিভার্সিটি বোটানিতে পড়ে। সবাই এর কোনো ক্যাটাগরিতে ছিল। আমি তো এই সিরিয়ালে ছিলাম, কোন একটা আসিলাম আর সবার নাম কইতো, এতে ভালো, কাউসারিটাতে ভালো, রেজাল্ট গণিতে ভালো। আমি চাই দিতে মার দিকে, মার দিকে এলে আর কয় না। আমি কিউ সারাটা জীবন 10টা বছর কইলাম, কেউ কোনদিন কইলো না এই বিষয়ে ভালো, এই বিষয়ে ভালো। কিন্তু আমি অন কই, আমি কোন বিষয়ে ভালো আমি আটটা জানি, কিন্তু আমি কইতাম না এটা। আরেকটা মানুষও জানে ভাই। এর জন্য প্রত্যেকটা বিষয় কে কি বললো ওইটা জাজমেন্ট দিয়ে আপনার লাইফ চলবে চলবে না। আপনার লাইফ চলবে আপনার যদি আপনার পকেটে টাকা থাকলে আপনার বেতন পাইবে, না থাকলে হলিউড তো আগে জীবনটা ভাই একটু চিন্তা করুন। ক্লাস 5 এ বৃত্তি না হলে হরাইতাম না, সেম 8 এ না হলে হরাইতাম না, মেট্রিকে এ প্লাস না হলে হরাইতাম না, ইন্টারমিডিয়েটে না হলে হরাইতাম না, হরাইতাম না করতে করতে অনাই ম্যাচের হরাই বললো মা বাপ। ঠিক আছে কিন্তু এই দৃশ্যটা তো দেখুন, দেখতে খুব খুশি দাও আমি মনে করি। না কইছি তো বাবা, দেখতে কইছি না। তো এখন আমরা কথা হচ্ছে ভাইয়া, হরাইতাম না বৃত্তি না হলে ওই তো নেডি ভুল কথা। ভুল কথা ভাইয়া। আপনি বিএসসি তে সেকেন্ড ক্লাস হাইছেন সিভিল ইঞ্জিনিয়ারিং এ, আপনি স্ট্রাকচার হাইতেন না, এটা যে ভুল কথা। ভুল কথা আচ্ছা না ভাইয়া, প্রত্যেকটা বিষয়ে প্র্যাকটিস প্র্যাকটিস করবেন, পারবেন। প্র্যাকটিস করবেন, জিনিসটার প্রতি ভালোবাসা থাকলে পারবেন। তালাশ কথা কইলে কথা বা, তারপর আমরা কি আকামের কথা কইছি না ভাইয়া। 10টা বছরের সাধনা আমি কেউ নি কয় আমার আইফোন বিষয়ে ভালো, কেউ কয় না। ওই প্রাইমারি স্কুলে থাকতে স্যারেরা যাই ওই আমার বন্ধুর বাড়ি যাই, মেয়ে বন্ধু আর কি, যাই খাওয়া দাওয়া করি, খাসির গোস্ত খাওয়াছি, এই খাওয়াছি। প্রাইমারি স্কুলে স্যারটা দেখবেন খাবো এটা খাবো এটাই। প্রাইমারি স্কুলের স্যাররা আমি শুনলে আমার মাইন্ড আগে ঠিক কথা কম তো আপডেট, আমি তো ইয়াংশ অনার্স মাস্টার্স করি না, আগে তো কোনো রকম মেট্রিক পাস করি। বাবু রে প্রাইমারি স্কুল শিক্ষক মানে অনেক কিছু, অনেক মানুষ গড়ার কারিগর। এখন মানুষ গড়ার কারিগর কারখানাটা কনাই এক জিংলা লইয়ে তো বড় বড় কিনবার লাই এইদিনই মানুষ গড়ার কারিগর মানুষ সিডি। এখন খাইয়াই কইতো কি কি জানো এই হেতি হে আগামী 1 সপ্তাহ ধরে হেতির গুণগান চলছে। আমি এবার আমার আম্মার যা কইলাম যে কি এত করে খাবার না কিনলে তোরা এমনি এমনি কয় কয় তো স্যাররা কইলে তো খাওয়া মুই। আচ্ছা একদিন কইতে এইভাবে চলছে আর হরালে। আচ্ছা এখন এই কলাম লেআউটটাকে আমরা আলাদা করলাম কোথা থেকে, এই প্ল্যান থেকে, এই গ্রাউন্ড থেকে সবগুলা, এটা গ্রাউন্ড ফ্লোর হোক, ফ্লোর প্ল্যান হোক, আর টিপিক্যাল ফ্লোর প্ল্যান হোক, সবগুলোর কলামের সেটিং এক জায়গায়, কলাম সেটিং সরে না, ঠিক আছে। কিন্তু রড হয়তো কম বেশি হইতে পারে, রডের সময় রডের কথা কম। এই কলাম লেআউটটাকে এই প্ল্যানটার থেকে আলাদা করে এনে আয়নার পরে আপনার কলামটাকে সুন্দর করে একটা মাপলন, এইভাবে মাপলন, ডাইমেনশন লাইন কি নন, এটা প্রপারলি কাম করে না বলে রেকর্ডিং উইল নট ইনক্লুড অডিও। ওয়াই? সমস্যা নাই। এখন আমরা কলাম লেআউটটা নিব, হ্যাঁ, এটা ডাইমেনশনটা নিচ্ছি সেন্টার টু সেন্টার, সেন্টার টু সেন্টার হোক আর নইলে 2-1 ফিটে দিক সেদিক ওটা নিয়ে চিন্তা করেন না। আপনার টার্গেট হচ্ছে পজিশন মতো কলামটা বসানো, হ্যাঁ। এর ভিতরে কলাম লেআউটে কিছু কথা আছে, কলাম লেআউটে কিছু ফ্যাক্টর আছে যেগুলো আপনাদেরকে না বললে জীবনে কেউ কয়নি, যেহেতু বিষয় আরো তো কেউ কয় না কোন বিষয়ে ভালো, কিন্তু আমি অন কই আর তুই এটা করতে আমি আর না কইলে হেবেটা কইবো আমি বিষয় ভালো, এত ভালো ছেলে
আনা মাই বিয়ে দিয়ে গ্রামের মানুষ এত ভালো কইছে আর এই দেশের মানুষ আবার একজন একজন ভালো কয় কে মসজিদের ইমাম সাহেবের কত বদনাম হ্যাঁ ভাই বাংলাদেশের উন্নতি কেন হয় না জানেন ভাই? আমরা একজন আরেকজনের পিছনে লাগিয়ে থাকি ভাই। কয় লাগি থাকি বলে লাগি থাই না, লাগি থাই আর অনেক কিছু করি, অনেক কিছু করি, এটা ধ্বংস করে দিতে চেষ্টা করি। কথা দিই, খেলে কথা দিই, মুখের কথা দিই নাকি ভাইয়া? কথা বুঝছেন? নিজে চিন্তা না করি আরেকজনে কি করে রেসপেক্ট গবেষণা করি নাকি ভাইয়া? হ্যাঁ এই যে একটা জিনিস কি, আমরা এখন কলাম লেআউটটা নিলাম আর পিথাগোরাসের উপপাদ্য কি কামে লাগে বুঝছেন তো? এইভাবে কিন্তু অনেক সাইডে এখনো প্র্যাকটিস চলে এবং কি ওই যে একটা মাটাম কয় না, মাটাম মাটাম কত নাই রড বেয়া করে দিলেন মাটাম, এটার নাম মাটাম না, কিন্তু এটার নাম হচ্ছে ডেভেলপমেন্ট ল্যান্ড। ওই মাটাম হচ্ছে একটা স্কেল, ওটা দিয়ে 90 ডিগ্রি, এই যে কর্নারের ভিতরে 90 ডিগ্রি এটা কনফার্ম করে বুঝা যায় যে কতটুকু সরছে সুতাটা, এটা কিন্তু সুতা কলাম লেআউট, এটা কিন্তু সুতা। হ্যাঁ ধরো হাসিল তুমি লেছিস কি রিফর্ম আছে সিভিল ইঞ্জিনিয়ার জানেন কিন্তু হয়তো পিথাগোরাসের উপপাদ্য জানেন এই কিভাবে করবে মুখস্থ জানে শিখছে সারা কিছু পরীক্ষা তাই এত আবার এ প্লাস হয়েছে। আপনার যেটা বলছেন এটা এক জায়গায় দেখছিলাম, সাইডে গেছিলাম, ইঞ্জিনিয়ার এভাবে চেক দিয়েছিলাম। হ্যাঁ আসেন জি ভাইয়া। আমি ইংরেজি গ্রামার বাংলা ইংরেজি গ্রামার যেমন তেমন বাংলা গ্রামার হাইতাম, এখন আমার স্যারে এটা বুঝতে পারছি আমার দুর্বলতা এই জায়গায় ক্লাস এটা দেখে আমার জিগায় সারা অঙ্কে ব্যথা ওষুধ দিব কোথা নমান্য কর এটা কি দেয় আগে আন ওষুধ দিবেন কোন জানি নানের গাত ওষুধ ব্যথা আনের গাত ব্যাদ তোরা জিজ্ঞেসি কোন কারকে কোন কোন বিভক্তি আগে এটাই তো কথা হাই তো এটি বুঝি কমাইলে আর জিজ্ঞেসি এটা কেন সারা অঙ্কে ব্যথা ওষুধ দিব হাই না স্যাররা আবার আমি স্কুলে থাকতে এরকম একটা কিউট আছে আমার ম্যাডামের আমার খুব পছন্দ করে তারা দড়ি মাথার ভিতরে হাত দিয়ে আহ আমি ভালো লাগছে তাই না আমি কইলাম ঠিক আছে তো ভাইয়া। আচ্ছা তাহলে এই মেজারমেন্টটা কি বুঝতে পারছেন ভাই? জি ভাইয়া। কলাম লেআউটটা কি বুঝতে পারছেন? জি ভাইয়া। এখন শর্টকাট একটু শেষ করি তারপর আমরা ইটেপসে চলে যাব, আমাদের এই সিজনের 5 মিনিট সময় আছে। এই সেম কলাম লেআউটটা পয়েন্ট টু পয়েন্ট যে মেজারমেন্টটা নিলাম এই টোটাল মেজারমেন্টটা আজকে আমরা ইটেপসে ইনপুট দিব। এখন এই মেজারমেন্টের উপরে কিছু লজিক আছে, এই লজিকের কথাগুলো আমরা 3 নাম্বার ক্লাসে বলবো, তো আজকে করব। তো এখন এই মেজারমেন্টটাকে কেন এই গ্রিড লাইনগুলোতে ভাগ করলাম, কারণ বাস্তবে এই প্রত্যেকটার জন্য একটা একটা করে সুতা টানা হবে রিয়েল ফিল্ড। সেম ভাবে স্ট্রাকচারাল সফটওয়্যার ইটেপসে এই প্রত্যেকটা হুতার ডাইমেনশন দিলে এই সেটআপটা হয়ে যাবে। তাহলে সকল কিছু একটা প্ল্যান, একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার একটা প্ল্যান হাতে পাওয়ার পরে কি কি বিষয় মাথায় রেখে কাজ করবে, কোথায় ক্যান্টিলিভার আছে, কোথায় বেসমেন্ট কি তলে গেছে না উপরে এসে, গ্রাউন্ড ফ্লোর দিবেন না বেসমেন্ট দিবেন, বেসমেন্ট দিলে কি কি সিদ্ধান্ত নিতে হবে, প্লাস কলামের পজিশন গুলো কিভাবে আছে, আবার সিঁড়ির পজিশন গুলো কিভাবে আছে, হ্যাঁ লিফট কোডটা কোন পজিশনে আছে, এল কলামেদের নলে রেক্টেঙ্গুলার কলামেদের যেমন মন চাই এমন হবে। লিফট কোড নিয়ে করা নাই, অনেকে আবার এটা এটার উপরে স্থির থাকে যে লিফট কোন এল কলাম নিয়ে শুধু কলামে তো এটা জানা না, আমরা ওই অটো করলেন তো গেলেন তো পাবি করলেন তো পারবা বিমের কানেকশনে না ভাই। ভাই আপনার ওই যেটা বললেন ওই লিবল ওই আইছিল যে বিয়ারি এখানে ওই ওইটা তো ইয়াতে করছেন এলডেন নাই। না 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 একটা হ্যাঁ হ্যাঁ আমি তাহলে এই যে বিষয়টা শুধু বিমটা নিয়ে মিলে দিছেন গাতুনি করে 10 ইঞ্চি আপনি করে এটা একটু কম প্র্যাকটিস করে হাই রেজে এবার এটা করুন কম প্র্যাকটিস, কারণ এবার শিখতে গেলে মানুষ একটু আরো কনফিডেন্স দিব, এমনি কিছু দিতে চায় না, এমনি কমাইতে চায়। আর লিফট হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা, এটার মধ্যে ভেহিকল লোড আসে, ইমপ্যাক্ট লোড, এটা মানে নগদ দেয় মুভিং লোড, উড়ে নামে মানে ব্রিজ ডিজাইনের ক্ষেত্রে কাজে লাগে, মুভিং লোড চলমান, ঠিক আছে? অতএব একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার শুধু ইটেপসে কাম করলে সেই স্ট্রাকচার করতে পারবো? আপনাকে আনুষঙ্গিক সকল বিষয় সেগুলা জানতো একদম খুব মুখস্থ রাখতে হবে। আমি মুখস্থ থেকে বই ফিরে পারবেন? তো বই তো আমি লিখছি, নিউটন সাহেব লিখছে, আনুন সাহেব লিখছে, খুশি গেছে না না আমরাও কারো কাছ থেকে শিখছি। তাহলে কলাম বই লেখার কথা, একটা বই লেখার কথা সময় তো পাই না, আরো একটা জিনিস ভালো লাগে সেরকম পাবলিকেশন হবে, তাহলে না আমি কম দিলে আবার আরে আবার লোক আছে তার আবার আগে চেষ্টা করবে, বুঝছেন না? এখন
এই কলাম লেআউটটাতে আমরা তৈরি করলাম। এই কলাম লেআউটের যে ফ্রেমিং সিস্টেম আমরা কথা ইত্যাদি করলাম। আর আর কথা কম না, আমরা নেক্সট ক্লাসে এই নগদিটার ইটেপস আজকে আপনাকে ইনপুট দিয়ে দেন। তাহলে আমরা এই ক্লাস থেকে বেরিয়েছি। আল্লাহ হাফেজ। এর মানে ড্রয়িং এর তুলা দুনা করে ছাড়ে দিচ্ছি, ঠিক আছে?